মিষ্টি কুমড়োর অসাধারণ এই রেসিপিটা একবার খেলে রোজ বানাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো মিষ্টি কুমড়ো তো অনেকভাবেই তৈরি করে খেয়েছেন। আজকের এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন, রুটি, পরোটা অথবা লুচির সাথে যেমন, গরম ভাতেও তেমনই মানিয়ে যাবে। তো আজ আমি রেসিপিটি কিভাবে বানালাম, কি কি উপকরণ এতে অ্যাড করলাম তা দেখতে হলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি সবার খুবই পছন্দ হবে। চলুন শুরু করি। মিষ্টি কুমড়োর সুস্বাদু এই রেসিপিটি রান্নার জন্য আমি এখানে বেশ কিছু মিষ্টি কুমড়োকে লম্বাটে সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ক্লিন করে রেখেছি। চলে এলাম মূল পর্বে। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ কুচি করা পেঁয়াজ, তারপর দিয়ে দিচ্ছি ফালি করা কিছু কাঁচামরিচ। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি বেশ কিছু পরিমাণ চিংড়ি মাছ, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ কুকিং অয়েল। এখন এই সবগুলো উপকরণ তেলের মধ্যে ভাজতে থাকবো জাস্ট 4-5 মিনিট। সহজভাবে সুস্বাদু এই রেসিপিটি আজ রান্না করলাম, আশা করছি ভালো লাগবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন পেস্ট 1 চা চামচ। রসুন পেস্টটা অ্যাড করার পর আবার ভাজতে থাকবো আরও প্রায় 3-4 মিনিট। চুলোর তাপ রেখেছি মাঝারিতে। যখন এরকম লালচে হয়ে এসেছে, ফ্রাই হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি মিষ্টি কুমড়োগুলো অ্যাড করে দিলাম। সহজ এই রেসিপিটি ভাতের সাথে যেমন খাওয়া যায়, রুটি, পরোটা বা লুচির সাথেও তেমনি খাওয়া যায়। খুব সহজভাবে সুস্বাদু এই রেসিপিটি রান্না করলাম। এভাবে রান্না করলে ছোট বড় সবাই অসম্ভব পছন্দ করবে। এখন দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ থেকেও একটু বেশি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ। ঘরোয়া মশলায় সুস্বাদু মিষ্টি কুমড়োর এই রেসিপিটি দেখলে আজই বানাবেন। এখন নেড়েচেড়ে ভাজতে থাকবো জাস্ট 3-4 মিনিট। চুলোর তাপ এখনও রেখেছি মাঝারিতে। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন, অবশ্যই পেজটা ফলোয়ার হয়ে যাবেন। তাহলে আমি নতুন নতুন সুস্বাদু রেসিপি শেয়ারের সঙ্গে সঙ্গেই আপনি দেখে নিতে পারবেন। স্বাদমতো লবণ দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সহজ সহজ রেসিপি শেয়ার করি আমার এই চ্যানেলে। যারা রান্নার জন্য পর্যাপ্ত সময় পান না, তারা এই রেসিপিগুলো ফলো করে তৈরি করে নিতে পারেন। এভাবে তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অসম্ভব মজার। তো এভাবে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভাজতে থাকবো। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। কুমড়োগুলো থেকে কিছুটা পানি বেরিয়ে এসেছে। তো আমি এভাবে নেড়েচেড়ে আরও প্রায় 3-4 মিনিট ভাজতে থাকবো। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। তাহলে আরও নতুন নতুন ভিউয়ার্স আমার রেসিপিটি দেখে নিতে পারবেন। এভাবে মিষ্টি কুমড়ো রান্নাটা করলে আমার কাছে অসম্ভব ভালো লাগে। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।